সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি এখন রোমান্টিক যুগের ইংরেজ কবি জন কিটসের ওড টু এ নাইটিঙ্গেল কবিতাটি নিয়ে আলোচনা করব। নাইটিঙ্গেল অর্থ বুলবুলি। বুলবুলি পাখির গান অসাধারণ সুন্দর। বুলবুলি পাখির গানে যুগে যুগে অনেক মানুষ মুগ্ধ হয়েছে। কবি ভাবছেন বুলবুলি কিভাবে এত চমৎকার সুরে হৃদয়ে উজাড় করে গান গাইতে পারি। কবির কাছে মনে হচ্ছে সম্ভবত মানুষের জীবনের যে দুঃখ কষ্ট রয়েছে, বুলবুলির সেই দুঃখ কষ্ট নেই। এই জন্যই বুলবুলি এত সুন্দর গান গাইতে পারি। এই কবিতায় কবি মানুষের জীবনের দুঃখ কষ্ট হতাশার সাথে বুলবুলি যে আনন্দ, সেই আনন্দের তুলনা করেছেন। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ইংরেজ কবি জন কিটস সম্পর্কে কিছু তথ্য জানব। জন কিটসকে বলা হয় পয়েট অফ বিউটি, সৌন্দর্যের কবি। তাকে আরো বলা হয় পয়েট অফ সেন্সুয়াসনেস, অনুভূতির কবি। কারণ যখন তিনি কোনো কিছুর বর্ণনা দেন, এত চমৎকারভাবে বর্ণনা দেন যে মনে হয় আমরা আমাদের ফাইভ সেন্স বা পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে সবকিছু প্রত্যক্ষ করতে পারছি, দেখতে পারছি, শুনতে পারছি, স্বাদ গ্রহণ করতে পারছি। জন কিটসের জন্ম হয়েছিল 1795 সালে ইংল্যান্ডে এবং তিনি মৃত্যুবরণ করেন 1821 সালে মাত্র 26 বছর বয়সে। জন কিটস রোমান্টিক যুগের একজন কবি। ওড টু এ নাইটিঙ্গেল নাম শুনেই বোঝা যায় এটি একটি ওড। ওড হচ্ছে এক ধরনের লিরিক কবিতা যেখানে কোনো ব্যক্তি বা বস্তুকে সম্বোধন করা হয়। ওডের একটি সুনির্দিষ্ট গঠন কাঠামো থাকে এবং ওডের মধ্যে কবি তার হৃদয়ের আবেগ প্রকাশ করেন উন্নত ভাষায়। তিন ধরনের ওড রয়েছে: হোরেশিয়ান ওড, পিন্ডারিক ওড এবং ইরেগুলার ওড। যারা গ্রিক কবি হোরেসকে অনুকরণ করেন তাদের ওডগুলো হোরেশিয়ান ওড। ওড টু এ নাইটিঙ্গেলে 8টি স্ট্যাঞ্জা রয়েছে এবং প্রতিটি স্ট্যাঞ্জাতে 10টি করে লাইন রয়েছে। যেহেতু এই কবিতার সুনির্দিষ্ট একটি গঠন কাঠামো রয়েছে, তাই আমরা এটিকে হোরেশিয়ান ওড বলতে পারি। ওড টু এ নাইটিঙ্গেল কবিতাখানে লেখা হয়েছে আইম্বিক পেন্টামিটারে। প্রতিটি স্ট্যাঞ্জাতে রাইম স্কিম হচ্ছে এবি এবি সিডিই সিডিই। ফার্স্ট স্ট্যাঞ্জা। প্রথম স্ট্যাঞ্জায় কবি নাইটিঙ্গেলের গান শোনার পর তার যে অনুভূতি হয়েছিল সেই অনুভূতি ব্যক্ত করেছেন। মাই হার্ট একস, আমার হৃদয়ে ব্যথা করতে লাগলো, অ্যান্ড ড্রাউজি নামনেস পেইনস, এবং এক ধরনের ড্রাউজি তন্দ্রা ভাব আমাকে গ্রাস করলো। আমি যেন নামনেস অবসন্ন হয়ে যাচ্ছি, এরকম একটা ব্যথা অনুভব করলাম। মাই সেন্স অ্যাজ দো অফ হেমলক আই হ্যাড ড্রাঙ্ক, আমার মনে হলো যেন আমি হেমলকের বিষ পান করেছি। অর এমটিড সাম ডাল অপিয়েট, অথবা আমি যেন এমটি ঢেলে দিয়েছি কিছু আফিম টু দ্য ড্রেইন, আমার গলায়। গলায় আফিম ঢেলে দেওয়ার পরে আমার অনুভূতি যেন ডাল ভোতা হয়ে যাচ্ছে, নিষ্প্রভ হয়ে যাচ্ছে। 1 মিনিট পাস্ট, 1 মিনিট চলে গেল। অ্যান্ড লিথি ওয়ার্ডস হ্যাড সাঙ্ক, এরপর আমি যেন লিথি নদীর দিকে বা লিথি নদীর পানিতে ডুবে যাচ্ছি। গ্রিক মিথোলজির কাহিনী অনুযায়ী লিথি হচ্ছে ভুলে যাওয়ার নদী। কেউ লিথি নদীর পানি পান করলে সে তার অতীত ভুলে যায়। ইট ইজ নট থ্রু এনভি অব দ্য হ্যাপি লট, না, আমার যে অনুভূতি হচ্ছে এর কারণ এই নয় যে তোমার হ্যাপি লট, তোমার সৌভাগ্য দেখে আমি ঈর্ষাবোধ করছি। বাট বিইং টু হ্যাপি ইন দাইন হ্যাপিনেস, বরং বলা চলে তোমার সুখ দেখে আমি খুবই সুখী হয়েছি, খুবই আনন্দিত হয়েছি। দ্যাট দো লাইট উইং ড্রায়াড অফ দ্য ট্রিজ, তুমি তো বৃক্ষের পরী। নাইটিঙ্গেলকে সম্বোধন করে তিনি বলছেন তুমি তো হালকা ডানাওয়ালা গাছের পরী। ইন সাম মেলোডিয়াস প্লট, সরেলা কোনো স্থানে বসে রয়েছ। অফ বিচ এন্ড গ্রিন, তোমার চারপাশে রয়েছে বীজ গাছের সবুজ। অ্যান্ড শ্যাডোজ নাম্বারলেস, এবং অসীম ছায়া। সিংস্ট অফ সামার ইন ফুল থ্রোটেড ইজ, তুমি গান গাইছো গ্রীষ্মের গান পুরো গলা ছেড়ে। ফুল থ্রোটেড ইজ, স্বাচ্ছন্দ্যে। সেকেন্ড স্ট্যাঞ্জা। দ্বিতীয় স্ট্যাঞ্জায় কবি মদ পান করে মাতাল হয়ে নাইটিঙ্গেলের জগতে প্রবেশ করতে চেয়েছেন। কবি মনে করছেন নাইটিঙ্গেল হচ্ছে একটা হ্যাপি বার্ড, সুখী পাখি, তাদের কোনো দুঃখ নেই, মানুষের জীবনটা দুঃখে ভরা। তাই তো তিনি মদ পান করে মাতাল হয়ে নাইটিঙ্গেলের জগতে যেতে চাইছেন। ও ফর এ ড্রাফট অফ ভিনটেজ, ও আমি যদি এক ঢোক মদ পান করতে পারতাম। ড্রাফট ঢোক, ভিনটেজ মদ। দ্যাট হ্যাড বিন কুলড এ লং এজ, যেই মদ অনেক দীর্ঘদিন ধরে ঠান্ডা করা হয়েছে। ইন দ্য ডিপ ডেলভড আর্থ, মাটির গভীরে। মদ যত পুরনো হয় তত টেস্টি হয়, এর দাম তত বৃদ্ধি পায়। এই জন্য মদকে মাটির গভীরে রেখে সংরক্ষণ করা হয়। টেস্টিং অফ ফ্লোরা, ফ্লোরা মানে বৃক্ষ,
আমি যদি বৃক্ষের স্বাদ গ্রহণ করতে পারতাম, অ্যান্ড দ্য কান্ট্রি গ্রিন, এবং সবুজ গ্রাম্য প্রকৃতির স্বাদ, ডান্স অ্যান্ড প্রোভেনকাল সং অ্যান্ড সানবার্ন মার্থ, ও আমি যদি ফ্রান্সের প্রভেন্স নামক জায়গায় চলে যেতে পারতাম, যে জায়গা বিখ্যাত তার মদের জন্য, তার গানের জন্য এবং নাচের জন্য, এবং আমি যদি রোদ্রে পড়ে আনন্দ করতে পারতাম, মার্থ আনন্দ, ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, ও আমি যদি এক পাত্র ভরে, এক গ্লাস ভরে মদ পান করতে পারতাম, দক্ষিণের মদ, যে মদ আমাকে ওয়ার্ম উষ্ণ করে তুলতো, ফুল অফ দ্য ট্রু দ্য ব্লাশফুল হিপোক্রিন, সেখানে থাকতো ট্রু খাঁটি মদ, যে মদগুলো ব্লাশফুল লাজুক মেয়েদের গালের মতোই লাল, আর মদগুলো হবে হিপোক্রিন নদীর ঝর্ণাধারার মতোই স্বচ্ছ। গ্রিক মিথোলজির কাহিনীতে হিপোক্রিন একটা নদীর নাম। হিপোক্রিন নদীর স্বচ্ছ জল মানুষকে অমর করে। এখানে কবি মদকে হিপোক্রিনের জলের সাথে তুলনা করেছেন। উইথ বিডেড বাবলস উইঙ্কিং এট দ্য ব্রিম, আমি যে মদ পান করতাম সেখানে থাকবে বাবল, বুদবুদ, বুদবুদগুলো হবে বিডেড, পুতির মতো, মুক্তার মতো। উইঙ্কিং, বুদবুদগুলো ফেটে পড়বে অ্যাট দ্য ব্রিম, গ্লাসের কিনারায় এসে। অ্যান্ড পার্পল স্টেইনড মাউথ, এবং মদ পান করে আমার মুখ পার্পল, বেগুনি রঙে স্টেইনড, রাঙা হয়ে উঠত। দ্যাট আই মাই ড্রিঙ্ক অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন, আমি চাই মদ পান করতে, মাতাল হতে, এবং সবার অলক্ষ্যে এই পৃথিবী ত্যাগ করে চলে যেতে, নাইটিঙ্গেলের জগতে। অ্যান্ড উইথ দি ফেইড ফার অ্যাওয়ে, এবং তোমার সাথে আমি হারিয়ে যেতে চাই, মিলিয়ে যেতে চাই, ইন্টু দ্য ফরেস্ট ড্রিম, বনের অন্ধকারে। থার্ড স্ট্যাঞ্জা। তৃতীয় স্ট্যাঞ্জায় কবি জন কিটস মানুষের জীবনের দুঃখ কষ্টের কথা বলেছেন, যে দুঃখ কষ্টগুলো নাইটিঙ্গেল বা বুলবুলি পাখির নেই। ফেড ফার অ্যাওয়ে, ডিজলভ অ্যান্ড কোয়াইট ফরগেট, আমি তো ফেড হারিয়ে যেতে চাই, ফার অ্যাওয়ে অনেক দূরে, ডিজলভ আমি মিশে যেতে চাই, অ্যান্ড কোয়াইট ফরগেট এবং ভুলে যেতে চাই। হোয়াট দো অ্যামং দ্য লিভস হ্যাজ নেভার নোন, আমি সেই দুঃখ ভুলে যেতে চাই গাছের পাতার ফাঁকে থেকে, যে দুঃখের কথা তুমি কখনো জানো না। দ্য ওয়ারিনেস, দ্য ফেভার অ্যান্ড দ্য ফ্রেট, আমি ভুলে যেতে চাই মানুষের জীবনের ওয়ারিনেস ক্লান্তি, দ্য ফিভার জ্বর বা অসুখের কথা, অ্যান্ড দ্য ফ্রেট এবং খিটখিটে মেজাজের কথা। হিয়ার হোয়ার মেন সিট অ্যান্ড হিয়ার ইচ আদার গ্রোন, এখানে মানুষ বসে থাকে, আর বসে থাকলেই শুনতে পাওয়া যায় অন্য আরেকজন মানুষের গ্রন, বিলাপ বা দুঃখের কথা। হোয়ার পালজি শেকস এ ফিউ স্যাড লাস্ট গ্রে হেয়ার, এখানে মানুষ প্যালজি রোগে আক্রান্ত হয়, আর তার অল্প কিছু ধূসর সাদা যে চুল ছিল, পালজি রোগে বা জরাগ্রস্ত রোগে আক্রান্ত হয়ে সেই চুলগুলো ঝরে পড়ে। হোয়ার ইউথ গ্রোজ পেল স্পেক্টর থিন অ্যান্ড ডাই, এখানে মানুষের যৌবন দীর্ঘদিন টিকে থাকে না, এখানে একজন যুবক খুব শীঘ্রই পেল বিবর্ণ ফ্যাকাশে হয়ে যায়, স্পেক্টর থিন আত্মার মতোই রোগা শীর্ণ হয়ে পড়ে, অ্যান্ড ডাই এবং অবশেষে মারা যায়। হোয়াট বাট টু থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো, এখানে চিন্তা ভাবনা করা মানেই হচ্ছে দুঃখের চিন্তা ভাবনা করা। অ্যান্ড লেডেন আই ডেসপেয়ার, এবং হতাশায় আমাদের চোখ সীসার মতো ভারী হয়ে পড়ে, লেড সীসা। হোয়ার বিউটি ক্যান নট কিপ হার লাস্ট্রাস আই, এখানে সৌন্দর্য তার উজ্জ্বল চোখকে ধরে রাখতে পারে না, এখানে মানুষের চোখের সৌন্দর্য শীঘ্রই হারিয়ে যায়। অর নিউ লাভ পাইন অ্যাট দেম বিয়ন্ড টুমোরো, এবং নতুন প্রেম এখানে খুব শীঘ্রই পুরনো হয়ে যায়, টুমোরো আগামীকাল যেতে না যেতেই নতুন ভালোবাসা হারিয়ে যায়, এবং তখন মানুষ পাইন কাঁদতে থাকে। ফোর্থ স্ট্যাঞ্জা। চতুর্থ প্যারায় কবি জন কিটস কল্পনার ডানায় ভর করে নাইটিঙ্গেলের জগতে পৌঁছে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেছেন, এবং নাইটিঙ্গেলের সুন্দর যে জগৎ সে জগতের বর্ণনা দিয়েছেন। অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু দি, দূরে, অনেক দূরে, আমি উড়ে তোমার কাছে চলে যাব। নট চ্যারিয়েটেড বাই ব্যাখ্যাস, হৈহুল্লার দেবতা ব্যাখ্যাসের যে রথ রয়েছে সেই রথে চড়ে আমি যাব না। অ্যান্ড হিজ পার্ট, এবং সেই রথ টানে তার লেপার্ড, তার চিতাবাঘেরা। বাট অন দ্য ভিউলেস উইংস অফ পয়েজি, আমি তোমার জগতে হারিয়ে যেতে চাই কবিতার অদৃশ্য ডানায় ভর করে। ভিউলেস অদৃশ্য। দো দ্য ডাল ব্রেইন পারপ্লেক্সেস, যদিও আমার ব্রেইন পারপ্লেক্স হতভম্ব হয়ে গিয়েছে, আমার ব্রেইন ডাল ভোতা হয়ে গিয়েছে, নিষ্প্রভ হয়ে গিয়েছে, অ্যান্ড রিটার্স এবং মন চাচ্ছে পিছু হটতে। অলরেডি উইথ দি, না ইতিমধ্যেই তোমার জগতে আমি গিয়ে পৌঁছলাম কল্পনার টানায় ভর করে। টেন্ডার ইজ দ্য নাইট, আজ রাত্রটা খুবই কোমল। অ্যান্ড হ্যাপলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রন, এবং হ্যাপলি সম্ভবত পারহ্যাপস
চন্দ্ররানী আজ তার সিংহাসনে বসেছে। ক্লাস্টার্ড অ্যারাউন্ড বাই অল হার স্টারি ফেজ, আর তার চারপাশে রয়েছে তারা ভরা পরীরা। ক্লাস্টার্ড অ্যারাউন্ড, চাঁদের চারপাশে রয়েছে তারাদের ক্লাস্টার, গুচ্ছ। বাট হিয়ার দের ইজ নো লাইট, কিন্তু নাইটিঙ্গেল তুমি যেখানে বসে আছো এখানে কোনো আলো নেই। সেভ হোয়াট ফ্রম হ্যাভেন ইজ উইথ দ্য ব্রিজেস ব্লোন, ওই আলোটুকু ছাড়া যে আলোটুকু হ্যাভেন আকাশ থেকে আসছে যখন ব্রিজ মৃদু হাওয়া বইছে। মৃদু হাওয়া বইলে গাছের ডাল নড়ছে আর ডালের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পৌঁছাচ্ছে। থ্রু ভার্ডিউরাস গ্লুম, সবুজ অন্ধকারের মাঝ দিয়ে, অ্যান্ড উইন্ডিং মসি ওয়ে, এবং আঁকাবাঁকা শ্যাওলাযুক্ত পথ দিয়ে। ফিফথ স্ট্যাঞ্জা, পঞ্চম স্ট্যাঞ্জায় আমরা দেখতে পাই কবি নাইটিঙ্গেলের জগতে প্রবেশ করেছেন কল্পনার ডানায় ভর করে, এবং নাইটিঙ্গেলের সুন্দর জগতের তিনি বর্ণনা দিয়েছেন। কবি মূলত নাইটিঙ্গেল যেখানে বসে রয়েছে তার আশেপাশের প্রকৃতির বর্ণনা দিয়েছেন। সময়টা বিকাল বা সন্ধ্যা, নাইটিঙ্গেল একটা গাছে বসে গান গাইছে, আর কবি কল্পনার ডানায় ভর করে তার পাশে গিয়ে উপস্থিত হয়েছেন। আই ক্যানট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট, অন্ধকারের কারণে আমি দেখতে পাচ্ছি না আমার পায়ের কাছে কোন ফুলগুলো রয়েছে। নর হোয়াট সফট ইনসেন্স হ্যাং আপন দ্য বাউজ, অথবা বাউ গাছের ডালে কোন সুগন্ধি ঝুলছে সেটাও আমি বলতে পারছি না। ইনসেন্স, সুগন্ধি। বাট ইন এমবামড ডার্কনেস, কিন্তু আমার মনে হচ্ছে আমি যেন রয়েছি এমবামড, সুগন্ধিযুক্ত অন্ধকারে। গেস ইজ সুইট, প্রতিটা মিষ্টি জিনিসের গন্ধই আমি অনুমান করছি। হোয়াট উইথ দ্য সিজনেবল মান্থ এন্ডাউজ, এই সুন্দর ঋতুর মাসে প্রকৃতি চারপাশটাকে এন্ডাউ, ভরে দিয়েছে, ভূষিত করেছে অনেক সুন্দর জিনিস দিয়ে। দ্য গ্রাস, দ্য থিকেট, আমি এখান থেকে অনুমান করতে পারছি আমার পাশে রয়েছে ঘাস, থিকেট ঝোপ, অ্যান্ড দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড, এবং বুনো ফলের গাছ। হোয়াইট হথর্ন, সাদা হথর্ন কাঁটা গাছ রয়েছে, অ্যান্ড দ্য প্যাস্টোরাল এগ্লেন্টাইন, এবং গ্রাম্য এগ্লেন্টাইন ফুলের গাছ রয়েছে আমার পাশে। ফার্স্ট ফেডিং ভায়োলেট, পাশে কোথাও রয়েছে ভায়োলেট ফুলের গাছ, যে ফুলগুলো দ্রুত শুকিয়ে যাচ্ছে। কভার্ড আপ ইন লিভস, ফুলগুলো ঢাকা রয়েছে পাতা দিয়ে। অ্যান্ড মিড মেজ এল্ডেস্ট চাইল্ড দ্য কামিং মাস্ক রোজ, এবং আশেপাশে কোথাও রয়েছে মাস্ক রোজ, এক ধরনের গোলাপ, যে গোলাপকে বলা হয় মে মাসের বড় সন্তান। সেই গোলাপ ফুটি ফুটি করছে। ফুল অব ডিউই ওয়াইন, গোলাপ ফুলের পাপড়িতে ডিউ, কুয়াশা পড়েছে যেগুলো মদের মতো মনে হচ্ছে। দ্য মার্মারাস হান্ট অফ ফ্লাইজ অন সামার ইভস, আমি যেখানে বসে রয়েছি গ্রীষ্মের এই ইভিনিং সন্ধ্যায়, জায়গাটা মনে হচ্ছে যেন একটা মাছিদের হান্ট, আড্ডাখানা, তারা এখানে মারমার গুঞ্জন করছে। সিক্সথ স্ট্যাঞ্জা, ষষ্ঠ স্ট্যাঞ্জাতে কবি অন্ধকারে বসে নাইটিঙ্গেলের গান শুনছেন এবং তিনি মৃত্যুর আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। ডার্কলিং আই লিসেন, অন্ধকারে আমি শুনছি। অ্যান্ড ফর মেনি এ টাইম আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ ইসফুল ডেথ, এবং অনেকবারই আমি মৃত্যুর প্রেমে পড়েছি, যে মৃত্যু মানুষের জীবনে ইজ, স্বাচ্ছন্দ্য ডেকে আনে। কল্ড হিম সফট নেমস, আমি অনেকবার মৃত্যুকে কোমল নামে ডেকেছি। ইন মেনি এ মিউজড রাইম, আমি অনেক সুচিন্তিত রাইম, ছন্দে বা কবিতায় মৃত্যুকে ডেকেছি। টু টেক ইনটু দ্য এয়ার মাই কোয়াইট ব্রেথ, আমার শান্ত নিঃশ্বাস বের করে মৃত্যু যেন তা বাতাসে নিয়ে যায়। নাও মোর দেন এভার সিমস ইট রিচ টু ডাই, মানে হচ্ছে এখন মরতে পারলে এটা হতো বড়ই সৌভাগ্যের বিষয়। টু সেজ আপন দ্য মিড নাইট, আমার আত্মা বন্ধ হয়ে যেত মধ্যরাত্রে। উইথ নো পেইন, আমি কোনো বেদনা অনুভব করতাম না। হোয়াইল দো আর্ট পোরিং ফোর্থ দ্য সোল অ্যাব্রড, যখন নাইটিঙ্গেল, বুলবুলি পাখি, তুমি পোরিং ফোর্থ, ঢেলে দিতে তোমার আত্মা, অ্যাব্রড এখানে বাহিরে, তুমি তোমার হৃদয়ের বাহিরে ঢেলে দিতে গান আকারে। ইন সাচ অ্যান এক্সটেসি, এত উল্লাসে তুমি গান গাইতে। স্টিল উডেস্ট দো সিং, আমার মৃত্যুর পরেও তুমি গান গাইতে থাকতে। অ্যান্ড আই হ্যাভ ইয়ার্স ইন ভেইন, তখন আমার কান হয়ে যেত বৃথা, আমি তোমার গান আর শুনতে পারতাম না মৃত্যুর কারণে। টু দ্য হাই রিকোয়াম, তোমার যে উঁচু কণ্ঠে গান, বিকাম এ সড, আমার কানে হয়ে যেত একটা মাটির টুকরা বা প্রাণহীন কিছু।
সেভেন্থ স্টেঞ্জা। সপ্তম স্টেঞ্জায় কবি নাইটিঙ্গেলের গানের প্রশংসা করেছেন এবং বিভিন্ন উপমা ব্যবহার করে নাইটিঙ্গেলের গান যে অসাধারণ সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। Thou wast not born for death, immortal bird, হে অমর পাখি, মৃত্যুর জন্য তো তোমার জন্ম হয়নি। Was মানে এখানে are not. No hungry generation tread thee down, কোনো ক্ষুধার্ত প্রজন্ম তোমাকে পদদলিত করতে পারে না। tread পদদলিত করা। The voice I hear this passing night was heard, আজকে রাত্রে আমি যে গান শুনতে পেয়েছি অতীতে এই গান আরো বহু মানুষ শুনেছিল। In ancient days by emperor and clown, প্রাচীনকালে এই গান শুনেছিল অনেক সম্রাট এবং তার ক্লাউন, তার ভাড়েরা। Perhaps the self same song that found a path through the sad heart of Ruth, সম্ভবত ফিলিস্তিনি মেয়ে রুথের হৃদয়ে এই একই গান প্রবেশ করেছিল। When sick for home she stood in tears amid the alien corn, রুথের বিয়ে হয়েছিল অনেক দূরে, বাবার বাড়ি যাওয়ার জন্য তার প্রাণটা ছটফট করত, সে বাড়িতে যাওয়ার জন্য ব্যাকুল ছিল। She stood in tears amid the alien corn, এলিয়েন বিদেশি, বিদেশি ফসল ক্ষেতের মাঝে চোখে পানি নিয়ে সে দাঁড়িয়ে থাকতো এবং দাঁড়িয়েই সে হয়তো সেখানকার বুলবুলির পাখির গান শুনত। The same that of time had charmed magic casement, বুলবুলি পাখির এই যে গান এটা কোনো সাধারণ গান নয়, এই গান দিয়ে তো জাদুর casement জানালাও খোলা যায়। Opening on the foam of perilous seas in fairyland forlorn, কবি কল্পনার চোখে দেখছেন perilous sea, এক বিপদসংকুল সমুদ্র রয়েছে, সেই সমুদ্রের পাশেই রয়েছে ফেরিল্যান্ড, পরিরাজ্য, যে পরিরাজ্য সাধারণত ফরলর্ন, নির্জন থাকে, জনশূন্য থাকে। সেখানকার যে জানালা, সে জানালাগুলো জাদুর জানালা, শুধুমাত্র নাইটিঙ্গেলের গান শুনেই সেই জানালাগুলো খুলে যায়। এইট স্টেঞ্জা, অষ্টম স্টেঞ্জা। পূর্ববর্তী স্টেঞ্জাগুলোতে আমরা দেখেছি প্রথমে কবি মদ পান করে মাতাল হয়ে নাইটিঙ্গেলের জগতে প্রবেশ করতে চেয়েছিলেন, এরপরে তিনি কল্পনার ডানায় ভর করে নাইটিঙ্গেলের জগতে প্রবেশ করেছিলেন। অষ্টম স্টেঞ্জাতে কবি বলছেন কল্পনার ডানায় ভর করে নাইটিঙ্গেলের জগতে যাওয়া যায়, কিন্তু কল্পনার মাধ্যমে মানুষ দীর্ঘ সময়ে বাস্তবতা থেকে পালিয়ে বেড়াতে পারে না। হঠাৎ করেই কবির কল্পনা ভেঙে গেল এবং তিনি বাস্তবতার জগতে প্রবেশ করলেন। ফরলর্ন, ত্যাগ করো। হঠাৎ কে যেন কবির কানে এসে ঢং ঢং করে ঘন্টা বাজালো, বাজিয়ে বলল ফরলর্ন, ত্যাগ করো তোমার কল্পনা। দ্য ভেরি ওয়ার্ড ইজ লাইক এ বেল, এই শব্দটা আমার কাছে একটা ঘণ্টাধ্বনির মতোই মনে হলো। টু টোল মি ব্যাক, আমাকে ডেকে নিয়ে গেল ফ্রম দি, তোমার কাছ থেকে, হে নাইটিঙ্গেল, টু মাই সোল সেলফ, আমি আমার নিজের সেলফে ফিরে গেলাম, নিজের কাছে ফিরে গেলাম, বাস্তবতার জগতে ফিরে গেলাম। এইডু, বিদায়। দ্য ফেন্সি ক্যান নট চিট সো ওয়েল, মানুষের কল্পনা এত বেশি চিট করতে পারে না, এত বেশি প্রতারণা করতে পারে না। অ্যাজ শি ইজ ফেম টু ডু, কল্পনা খুবই বিখ্যাত, তার অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু বাস্তবে কল্পনার এত ক্ষমতা নেই। ডিসিভিং এলফ, কল্পনা হচ্ছে এক প্রতারণাকারী এলফ, পরীর মতোই। এইডু এইডু, বিদায় বিদায়। দ্য প্লেন্টিভ অ্যান্থেম ফেডস, তোমার যে করুণ গান সেই অ্যান্থেম ফেড, হারিয়ে যাচ্ছে। পাস্ট দ্য নিয়ার মিডো, কাছের যে মিডো তৃণভূমি রয়েছে, ইতিমধ্যেই তোমার গান তৃণভূমি পেরিয়ে যাচ্ছে। ওভার দ্য স্টিল স্ট্রিম, দূরে ওখানে যে নীরব ঝর্ণাধারা রয়েছে, তোমার গান আরো দূরে সেখানে হারিয়ে গিয়েছে। কবি এখানে কল্পনা করছেন যে বুলবুলি এতক্ষণ তার পাশে বসেছিল, এখন বুলবুলি উড়ে যাচ্ছে, সাথে তার গানও হারিয়ে যাচ্ছে। আপ দ্য হিল সাইড, তোমার গান তো এখন অনেক দূরে পাহাড়ের পাশে চলে গিয়েছে। অ্যান্ড নাও ইট ইজ ভেরি ডিপ ইন দ্য নেক্সট ভ্যালি গ্লেড, আর এখন তোমার গান বেরিড, চাপা পড়ে গিয়েছে দূরে যে উপত্যকা রয়েছে, সেই উপত্যকার গ্লেড, ভূমির গভীরে। ওয়াজ ইট এ ভিশন, তাহলে এতক্ষণ আমি কি শুনলাম? এটা কি ছিল একটা ভিশন, একটা স্বপ্ন, অর এ ওয়েকিং ড্রিম, অথবা আমি কি জেগে জেগেই স্বপ্ন দেখছিলাম? ফ্লেড ইজ দ্যাট মিউজিক, ওই সঙ্গীত হারিয়ে গিয়েছে, বুলবুলির সঙ্গীত হারিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে। ডু আই অ্যাওক অর স্লিপ, আমি কি জেগে রয়েছি নাকি ঘুমাচ্ছি?